সকল ভিউয়ার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। রাহাত ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব বরিশাল মুলাদি ফরাজি ইলেকট্রনিক্সের ভিশন ব্র্যান্ডের 222 লিটার ফ্রিজ সম্পর্কে। 222 লিটার ফ্রিজে থাকবে এই রমজান মাস উপলক্ষে অবিশ্বাস্য ডিসকাউন্ট অফার। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন। ফিরছি একটি ইন্টুর পরে। ভিশন রেফ্রিজারেটর মডেল VIS 222 লিটার। তো এই ফ্রিজটি 100% কপার কন্ডেন্সার এবং হাই ইপিএস কম্প্রেসার। ইনপুট পাওয়ার ভোল্ট দেওয়া রয়েছে 85 থেকে 90 ওয়াট। এছাড়া এটি 100% ফুড প্লাস্টিক। এছাড়া রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট, ফাস্ট ফ্রিজিং এবং নেট ভলিউম 222 লিটার। তো আমরা এখন ফ্রিজটি সম্পূর্ণ দেখার চেষ্টা করব। ফ্রিজটি ভিউ এইভাবে আসবে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণের ভিতরে ফ্রিজটির ভিতরের অবস্থান দেখব, ভিতরে কিরকম ডেকোরেশন করা হয়েছে। এটি হলো নরমাল। এখানে 3টি ট্রে রয়েছে, দেখতেই পাচ্ছেন, 1 2 3। এছাড়া এর ভিতরেও 3টি ট্রে রয়েছে। নিচের অংশতে রয়েছে ভেজিটেবল রাখার ট্রেটি। তো এই ফ্রিজটি 50-50 ডিপ আর নরমাল মিলিয়ে দোনোটা 50-50-তে করা হয়েছে। তো আমরা এখন ডিপটা দেখব কতটুকু জায়গা রয়েছে 222 লিটার ফ্রিজে। এই যে দেখতেই পাচ্ছেন, এই ফ্রিজটি হলো 222 লিটারের ভিশন ব্র্যান্ডের 222 লিটার ফ্রিজ। আর তাছাড়া ভিশন ব্র্যান্ডের প্রত্যেকটি ফ্রিজ বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়া হয়। ভিশন ফ্রিজের কম্প্রেসারে রয়েছে 10 বছরের ওয়ারেন্টি, যা কিনা আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। ভিশন ব্র্যান্ডের কম্প্রেসার নষ্ট হয়ে গেলে, যেটাকে আমরা মূলত একটি ফ্রিজের প্রাণ বলে থাকি, সেটি হলো কম্প্রেসার। সেটি 10 বছরের প্রবলেম হলে নতুন কম্প্রেসার লাগিয়ে দেওয়া হবে, তাও বাসায় গিয়ে, কখনো আমাদের শোরুমে নিয়ে আসতে হবে না। যা হোক, এই ফ্রিজটির মূল্য 38,200 টাকা, কিন্তু ফরাজি ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন মাত্র 32,000 টাকায়। তো বুঝতেই পারছেন কত বড় ডিসকাউন্ট পাচ্ছেন।